ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আসসালামু আলাইকুম। সোহানা ওয়েলনেস থেকে সুস্বাগত। আজ আমি ইয়ামি নুডলসটাকে আরো ইয়ামি এবং স্বাস্থ্যসম্মতভাবে কিভাবে বানানো যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। শীতকাল, বিভিন্ন রকম সবজি পাওয়া যায়। সবজির নুডলস এক একজন এক এক রকম রান্না করে থাকে। এভাবে রান্না করে দেখবেন, সময়ও কম লাগবে এবং খেতেও মজা লাগবে। তাছাড়া আজকাল প্রায় মায়েদের মুখে শোনা যায় বাচ্চারা সবজি খেতে চায় না। বাচ্চারা সাধারণত নুডলস পছন্দ করে। তাই সবজি দিয়ে যদি নুডলস তৈরি করা যায়, তাদের সবজিও খাওয়া হবে এবং এবং খুব মজা পাবে। এরকম রান্না ছোট বড় সবাই খেতে পারেন। চলে আসি মূল রেসিপিতে। এখানে আমি নুডলস তৈরিতে যা যা লাগবে সব রেডি করে নিয়েছি। ফুলকপি, গাজর, সিম, টমেটো আর ধনেপাতা সব ছোট ছোট করে কেটে নিয়েছি। নুডলস তৈরিতে ছোট ছোট করে কাটলে ভালো হয়। আজ আমি কোকোলা নুডলস তৈরি করে দেখাবো। প্রথমে আমি প্যাকেটের মধ্যে নুডলসটা ভেঙে ভেঙে নিয়েছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে পানি দিয়ে নিয়েছি পরিমাণ মতো। এতে সব সবজিগুলো একটু সিদ্ধ করে নিচ্ছি। পানি ফুটে উঠলে তার মধ্যে ছোট ছোট করে ভেঙে নেওয়া নুডলসগুলো দিয়ে দিলাম। একটু পরে ওটা নামিয়ে একটা ঝুড়িতে ঢেলে দিলাম। ঠান্ডা পানি নিচে দিলাম। এখন একটু পানি ঝরানোর জন্য অপেক্ষা করলাম। এদিকে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এতে পেঁয়াজ দিয়ে একটু টেলে নিলাম। এবার ততক্ষণে পানি ঝরে গেছে। এবার একটা ডিম ভেঙে নিয়েছি, নাড়াচাড়া করে নিয়ে ঝুড়ি ঝুড়ি করে নিলাম। ততক্ষণে এদিকে নুডলস থেকে পানি ঝরে গিয়েছে। এখন সবজি সহ নুডলসটা কড়াইয়ে ঢেলে দিলাম। তারপর নুডলস যে সমস্ত মশলা থাকে সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। শেষে একটু টমেটো আর ধনেপাতা কুচি করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। এতে স্বাদটা আরো দ্বিগুণ হবে। ব্যাস হয়ে গেল হেলদি সবজি নুডলস। এটা বিকেলের নাস্তা, সকালের ব্রেকফাস্ট এবং বাচ্চাদের সাথে টিফিন হিসেবে দিতে পারেন। দেখেন নুডলস ঝরঝরও হয়েছে, আবার অনেকটা জুসিও লাগছে দেখতে। বাচ্চাদের এভাবে সবজি নুডলস করে দেবেন, অবশ্যই বাচ্চারা পছন্দ করবেন। তো বন্ধুরা, আজ আর নয়, যে যেখানে আছেন সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।